নমস্কার বন্ধুরা, আজ আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো আরে জল খা মনে হয় কেউ তোর নাম করছে তাই তোর হেঁচকি উঠছে। আপনারা স্কিপ করবেন না, কিন্তু আমি জলটা খেয়ে আসি। এই হেঁচকি আমাদের সবার সাথে প্রায়ই হয়, কিন্তু ঠিক কি কারণে হয়, এর পিছনে অ্যাকচুয়ালি সায়েন্সটা কি, সেটাই আজকে আমরা জানবো। এই হেঁচকি, যাকে ইংরেজিতে হিকাপ বলে, এই হেঁচকি হয় যখন আমাদের যে ডায়াফ্রাম আছে, অর্থাৎ যাকে আমরা বলি মধ্যচ্ছদা, সেই মধ্যচ্ছদা যখন রিথমেটিক্যালি কন্ট্রাকশন করার জায়গায় অনিয়ন্ত্রিতভাবে বারবার হঠাৎ করে কন্ট্রাকশন করে, তার ফলে কি হয়, ফুসফুস সাইজ অনেকটা বড় হয়ে যায়, ফলে প্রচুর এয়ার নাক দিয়ে ফুসফুসে ঢুকতে যায়। এবং ঠিক সেই সময়ই যে ল্যারিংসের যে তোমার ভোকাল কর্ডটা আছে সেটা হঠাৎ করে বন্ধ হয়ে যায়, ফলে ওই যে জোরে হাওয়াটা আসছিল সেটা ওই ভোকাল কর্ডে ধাক্কা পেয়ে হিক সাউন্ডটা অর্থাৎ সাউন্ডটা হয়। আরে দাঁড়াও, আগে বলো এই ডায়াফ্রামটা কি, কেনই বা এটা কন্ট্রাকশন করে থাকে? ডায়াফ্রাম বা মধ্যচ্ছদা হলো এক প্রকার পেশি, যেটা আমাদের লাংসের ঠিক নিচে এবং অ্যাবডোমেনের ঠিক ওপরে থাকে। এই পেশির পর্যায়ক্রমিক সংকোচন প্রসারণের ফলেই আমরা শ্বাস নেওয়া এবং শ্বাস ছাড়ার কাজটা করতে পারি। কিভাবে না, যখন এই পেশির সংকোচন অর্থাৎ কন্ট্রাকশন হয় তখন ফুসফুস সাইজে বড় হলো, অর্থাৎ অনেকটা এয়ার তখন আমরা নাক দিয়ে মানে ফুসফুসে ঢুকলো। আর যখন রিল্যাক্সেশন হয় তখন ফুসফুস সাইজে ছোট হয়, ফলে ফুসফুসের মধ্যে থাকা যে এয়ারটা সেটা নাকের মধ্যে দিয়ে বেরিয়ে যায়। এবার এই যে কন্ট্রাকশন রিল্যাক্সেশনটাকে এটাকে কন্ট্রোল করে অ্যাকচুয়ালি ব্রেনের ব্রেন স্টেমে থাকা রেসপিরেটরি সেন্টার। কোন নার্ভের মাধ্যমে কন্ট্রোল করে? ফ্রেনিক নার্ভের মাধ্যমে কন্ট্রোল করে। নর্মাল কন্ট্রাকশন তো ঠিক ছিল, কিন্তু কেন এই কন্ট্রাকশন হঠাৎ করে বেড়ে যায়? আমরা যখন দেখবে খুব তাড়াতাড়ি খাবার খাই, বা হঠাৎ করে ঝাল জাতীয় খাবার খেয়ে ফেলি, বা কার্বোনেটেড ড্রিঙ্কস যেমন কোল্ড ড্রিঙ্কস এক নিমেষে খাওয়ার সময়, বা অ্যালকোহল সেবনের সময়, বা দেখবে যখন ওভার এক্সাইটেড হয়ে যায়, যেমন ধরো কেউ কোনো আনন্দের খবর পেয়েছে তো একদম সেই অট্টহাস্য হাসছে আর কি, বা খুব দুঃখের খবরে কেউ যেমন একদম বাঁধ ভাঙা কান্না হচ্ছে কারণ, ঠিক সেই সময় দেখবে হেঁচকি হয়। এছাড়া নর্মাল টাইমেও হয়। এবার এই সময়গুলোতে অ্যাকচুয়ালি হয় কি না, এই সময়গুলোতে স্টোমাকের স্ট্রেচিং হয়। বিশেষ করে যখন আমরা প্রচুর খাবার একসঙ্গে খাই বা অ্যালকোহল সেবন বা স্মোকিং এর সময় ইসোফেগাস আর স্টোমাকের ইরিটেশন হয়। এবার এই ইরিটেশনের সিগন্যালটা ভেগাস নার্ভের মাধ্যমে যায় কোথায়? ব্রেন স্টেমে। এবার সেই ব্রেন স্টেম সেই সিগন্যালটাকে ফ্রেনিক নার্ভের মাধ্যমে পাঠায়। কোথায় পাঠায়? তোমার ডায়াফ্রামে। ডায়াফ্রামকে বলে যে তুমি কন্ট্রাকশন করো। এবার ডায়াফ্রাম তো তখন অলরেডি নর্মাল কন্ট্রাকশন করছিলই, এবার আরো যখন সিগন্যাল আসছে তখন সে অনিয়ন্ত্রিতভাবে প্রচুর কন্ট্রাকশন করতে শুরু করে দিয়েছে। ঠিক এই সময় যখন কন্ট্রাকশন প্রচুর হচ্ছে তাহলে প্রচুর এয়ার লাংসে ঢুকতে চাইবে। ঠিক সেই সময় ব্রেন আবার ভেগাস নার্ভকেও সিগন্যাল পাঠায়, মানে ভেগাস নার্ভের মাধ্যমে সিগন্যাল পাঠায় তোমার ভোকাল কর্ডকে। ভোকাল কর্ড তখন হঠাৎ করে বন্ধ হয়ে যায়, ফলে ওই যে এয়ারটা আসছিল সেটা ভোকাল কর্ডে হঠাৎ করে ধাক্কা পেয়ে এই যে হিক শব্দটা হয়। তো এই যে পাথওয়ের কথা বললাম এটাকে অ্যাকচুয়ালি হিকাপ রিফ্লেক্স পাথওয়ে বলে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রথমে স্টোমাক বা ইসোফেগাসের ইরিটেশনের কথা বলা হচ্ছে। এবার এই ইরিটেশনের সিগন্যালটা দেখো ভেগাস নার্ভের মাধ্যমে যায় কোথায়? ব্রেন স্টেমে। এবার ব্রেন স্টেম তখন কাকে সিগন্যাল পাঠায়? ফ্রেনিক নার্ভের মাধ্যমে ডায়াফ্রামকে সিগন্যাল পাঠায় কন্ট্রাকশন করার জন্য। এছাড়াও তোমার ভেগাস নার্ভকেও সিগন্যাল পাঠায়। কোথায় পাঠাবে ভেগাস নার্ভের সিগন্যালটা? তোমার ভোকাল কর্ডে, যাতে ভোকাল কর্ড বন্ধ হয়ে যায়। তাহলে একদিকে প্রচুর কন্ট্রাকশন হচ্ছে, তার ফলে ফুসফুসটা মানে বক্ষ গহ্বরটা প্রসারিত হয়েছে, ফলে অতিরিক্ত এয়ার ঢুকতে চাইছে। ঠিক সেই সময় তোমার ভোকাল কর্ডটা বন্ধ হয়ে যাচ্ছে, ফলে অতিরিক্ত ওই যে এয়ারটা হঠাৎ করে সজোরে এসে ভোকাল কর্ডে ধাক্কা মারছে। সেই জন্যই হিক সাউন্ডটা বা হেঁচকির সময় যে শব্দটা সেটা আমরা শুনতে পাই।
তো এই প্রসঙ্গে বলে নেওয়া ভালো যে ফ্রেনিক নার্ভের কথা বললাম, সেটা তোমার C3 to C5 স্পাইনাল নার্ভ থেকে নির্গত হয়ে বুকের ঠিক দুপাশ দিয়ে ফুসফুস এবং হার্টের ঠিক মাঝ দিয়ে পেরিয়ে নিচের ডায়াফ্রামের সঙ্গে যুক্ত হয়। এটা এক প্রকার মোটর নার্ভ। আর যে ভেগাস নার্ভের কথা বললাম, সেটা বোথ মোটর এবং সেন্সরি নিউরনের রোল প্লে করে। আর ওই যে ভোকাল কর্ডের কথা বললাম, তো যারা জানো না তাদের জন্য বলি, এপিগ্লটিসের ঠিক নিচে ল্যারিংসটা যেখানে শুরু হচ্ছে, ল্যারিংসের ভিতরে যে লাইনিংটা সেটা মিউকাস মেমব্রেন দ্বারা তৈরি। এবার এই মিউকাস মেমব্রেন 2 পেয়ার অফ ফোল্ডস তৈরি করে। 1 পেয়ার অফ ফোল্ড কি করে? সুপিরিয়র যে পেয়ার অফ ফোল্ড সেটাকে বলে ফলস ভোকাল কর্ড বা ভেস্টিবিউলার ফোল্ড। আর ইনফিরিয়র যে ভোকাল যে ফোল্ডটা সেটাকে বলে ভোকাল ফোল্ড বা ট্রু ভোকাল কর্ড। তো এই ভোকাল কর্ড অ্যাকচুয়ালি আমাদের স্বর তৈরিতে সাহায্য করে। এবার এই ভোকাল কর্ডের যে মাঝের যে গ্যাপটা, সেই গ্যাপটাকে বলে রিমা গ্লটিটিস। এবার এই গ্যাপ প্লাস মানে রিমা গ্লটিটিস প্লাস ভোকাল কর্ড, এই দুটোকে একসঙ্গে মিলে কি বলে? গ্লটিস। হেঁচকি কেন হয় তার একটা ইভলিউশনারি ব্যাখ্যাও আছে। বলা হয় যে পৃথিবীতে তো প্রথমে জলজ প্রাণীরা আসে, তারপরে স্থলজ প্রাণীরা আসে। তো জলজ প্রাণীদের মধ্যে শ্বাস প্রশ্বাস নেওয়ার অঙ্গটা কি? ফুলকা। তো এবং উভচররা দেখো, উভচরদের কিন্তু একটা জীবনের একটা ফেজে ফুলকা থাকে, একটা ফেজে ফুসফুস থাকে। তো বলা হচ্ছে যে যেমন বিশেষ করে দেখো ব্যাঙাচির মধ্যে ফুলকা থাকে, ব্যাঙের মধ্যে ফুসফুস থাকে। তো এই যে ফুসফুসকে সেটা জল থেকে বাঁচানোর জন্য গ্লটিস এই তোমার হেঁচকিটা মানে তৈরি করে। ফলে কি হয়? ফুসফুসের মধ্যে জল ঢুকে যায় না। এটা গেল একটা মত। এবার দেখো, বেবি যখন মাদারের উম্বে থাকে, বিশেষ করে 2nd to 3rd ট্রাইমেস্টার, অর্থাৎ 6 মাসের মতো প্রেগন্যান্সির সময়ে, তখন কিন্তু বাচ্চার হেঁচকি হয়। ফলে মা কিছুটা ঝাঁকুনি অনুভব করে, ভয় পেয়ে যায়। তখন আসলে ভয় পাওয়ার কিছুই নেই, অ্যাকচুয়ালি তখন বাচ্চাটার হেঁচকি হচ্ছে। এবার তোমরা বলবে যে বাচ্চা হেঁচকি হবে কি করে? সে তো নাক দিয়ে থোড়ি না শ্বাস নিচ্ছে। হ্যাঁ, বাচ্চা অ্যাকচুয়ালি নাক দিয়ে শ্বাস নেয় না, প্লাসেন্টার মাধ্যমে ব্লাডের ডিজলভ অক্সিজেনকে নেয়, এটা ঠিক। কিন্তু বাচ্চার মধ্যে যখন ডায়াফ্রাম তৈরি হচ্ছে, সেটাকে সচল করার জন্য হেঁচকিটা হয়। ফলে যে লাংস তৈরি হয়েছে সেটাও ম্যাচিওর করে। এবার আমরা হেঁচকি ঠিক কত ধরনের হয় সেটা দেখব। তো ডিউরেশন অফ হিকাপ লাস্টিং, অর্থাৎ হেঁচকিটা ঠিক কতক্ষণ পর্যন্ত লাস্টিং করছে সেটার উপর ডিপেন্ড করে একে 3 ভাগে ভাগ করা হয়। যদি হেঁচকিটা কিছু সেকেন্ড বা কিছু মিনিটের জন্য থাকে, তাহলে সেটাকে বলা হয় অ্যাকিউট হিকাপ। যদি 48 ঘন্টার থেকে বেশি সময় ধরে থাকে, তাহলে তাকে বলে পারসিস্টেন্ট হিকাপ। আর যদি প্রায় 1 মাস মতো সময় লাস্টিং করে, তাহলে সেটাকে বলে ইনট্র্যাক্টেবল হিকাপ। লাস্ট বাট নট দ্য লিস্ট, এবার আসি হেঁচকি বন্ধের উপায়তে। তো এই উপায় কিন্তু ইউনিভার্সাল নয়, পার্সন টু পার্সন ভ্যারি করে। কারোর ক্ষেত্রে দম ধরে থাকলে, কারোর ক্ষেত্রে জল খেলে, আবার কারোর ক্ষেত্রে বেলুন ফুলালে হেঁচকি বন্ধ হয়ে যায়। আবার আমরা ছোটবেলায় শুনেছি, দেখবে যে হঠাৎ করে সাইড থেকে যদি কেউ জোরে ডেকে দেয় বা আওয়াজ করে, তাহলেও কিন্তু হেঁচকি বন্ধ হয়ে যায়। তো এগুলো তো না হয়ে গেল, হেঁচকি সম্বন্ধে আরেকটা জিনিস বলে দেওয়া দরকার। সেটা হচ্ছে যে হেঁচকি যদি স্বল্পস্থায়ী হয়, অর্থাৎ কিছু মিনিট বা কিছু সেকেন্ড, অর্থাৎ যেটা অ্যাকিউট টাইপ বললাম, সেটা যদি হয় তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু যদি দীর্ঘস্থায়ী হয়, তাহলে অবশ্যই ডাক্তার দেখিয়ে নেওয়া দরকার। কারণ সেরিব্রাস ভাস্কুলার ডিজিজ, ব্রেন টিউমার, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ডিজিজ, রিফ্লেক্স ইসোফেজাইটিস, এই সমস্ত কারণেও কিন্তু হেঁচকি হতে পারে। এছাড়াও কিছু তোমার স্টেরয়েড ড্রাগসের সাইড ইফেক্টেও হেঁচকি হতে পারে। তো বন্ধুরা, হেঁচকি সম্বন্ধে এই ডিটেলসগুলো জেনে তোমাদের ঠিক কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। কিন্তু এই রকম দৈনন্দিন জীবনের সঙ্গে জড়িয়ে থাকা বিভিন্ন জিনিস সম্পর্কে তোমরা যদি জানতে চাও, তাহলে ঠিক কোন কোন জিনিসগুলো জানতে চাও সেগুলো আমাদেরকে অবশ্যই পয়েন্ট আউট করে মেসেজ করো, যাতে পরবর্তীতে আমরা তোমাদের সামনে সেটার ডিটেলস সায়েন্সটা তুলে ধরতে পারি।